শুকানোর জন্য নাকি দ্রুত শুকানোর জন্য মনে করেন দ্রুত কলেজে ইউনিভার্সিটিতে যাবে বা বিভিন্ন পার্টিতে যাবে দ্রুত শুকানোর জন্য এই মেশিনগুলো হলো খুবই কার্যকর। যারা আপনার পার্লারে যেতে পারেন না, ঘরে বসে স্ট্রেট করতে চান তাদের জন্য। আবার পার্লারে যারা আপনার স্ট্রেট মেশিন লাগে, এটা একদম গরম বাতাস দিবে। আরেকটা আছে আপনার মিডিয়াম গরম, আরেকটা আছে আপনার একদম নরমাল যেটা, এটা ধরে না, এটা কেচি সিস্টেম, এটা নিজেরাও ইউজ করতে পারবে। কেচি মডেল, এটা নিজে সিঙ্গেল টানতে পারবে। এটা অটো, এটা অটো কাজ করবে। এটা চালু করলে এটা অটোমেটিক্যালি আপনার চুলে পাওয়ার দিবে। চিরুনি সিস্টেম, এটার কিন্তু ব্যবহার করার নিয়মও একটু ডিফারেন্স আর কি আমরা দেখিয়ে দেব। এগুলো পার্লারের জন্য। আচ্ছা, এটা আরো প্রফেশনাল, এগুলো অনেক প্রফেশনাল। আর এগুলো আপনার আরেকটা কথা বলি, আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম আমজাদ ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি ভাই, আপনি ভালো আছেন? আলহামদুলিল্লাহ। তো আজকে কি বিষয় নিয়ে আমজাদ ভাই? ভাই আজকে কিছু বিষয় নিয়ে আসলাম। হেয়ার ড্রাই শীতের দিনে অনেক উপকারী, অনেক কাজে লাগে। যাদের চুল অনেক ঘন, অনেক লম্বা, বা আপনার শীতের দিন ফ্যান চালাতে দ্রুত শুকানোর জন্য নাকি দ্রুত শুকানোর জন্য, মনে করেন দ্রুত কলেজে ইউনিভার্সিটিতে যাবে বা বিভিন্ন পার্টিতে যাবে দ্রুত শুকানোর জন্য এই মেশিনগুলো হলো খুবই কার্যকর। ওকে, পাশাপাশি আর কি আছে? স্ট্রেট মেশিন আছে, যারা মেশিন যারা আপনার পার্লারে জন্য, যারা আপনার পার্লারে যেতে পারেন না, ঘরে বসে স্ট্রেট করতে চান তাদের জন্য। আবার পার্লারে যারা আপনার স্ট্রেট মেশিন লাগে, ঢাকা আসতে পারেন না তাদের জন্য, বিজনেস করতেছেন তারাও নিতে পারেন তাদের জন্য আর কি। ওকে, তো আজকে দুইটা আইটেম নিয়ে নাকি? আজকে দুইটা আইটেম নিয়ে। ওকে, তো কোনটা দিয়ে শুরু করব? মেশিন হেয়ার ড্রায়ার। হেয়ার ড্রাই দিয়ে শুরু করি। আপনার এই হেয়ার ড্রাইটা আপনার অনেক ভালো। ছোটর ভিতরে নাকি? এগুলো তো সবই চাইনিজ নাকি? জি, সবই চাইনিজ। এগুলো সব চাইনিজ। এগুলো আপনার হেয়ার ড্রাই মেশিন গুলো অনেক ভালো হেয়ার ড্রাই মেশিন, এগুলো উন্নত মানের হেয়ার ড্রাই মেশিন। এগুলো আপনার চুল পার্লারে ব্যবহার করতে। একটু মডেলটা দেখান। মডেল কেমি ব্র্যান্ডের। মডেল কোনটা? মডেল হলো আপনার ভাই 6831। এই মডেল নাম্বার এটা, এই দেখেন। এটার ভিতরে এই যে মাথা থাকে, এটা 1600 ওয়াটের নাকি? 1600 ওয়াট। আর এটা পাওয়ার আপনার অনেক হাই পাওয়ার। আচ্ছা, ওকে, এটা আপনার হাইস্ট গেলে 2 থেকে 3 মিনিট। এটা কিন্তু কমানো বাড়ানোর সিস্টেম আছে। এটা কমানো বাড়ানোর সিস্টেম। ওকে, যারা ব্যবহার করবেন তারা দেখবেন কমানো বাড়ানোর সিস্টেম। ওকে, আর এটা ওয়েট আছে মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক। আচ্ছা, আর এটা আপনার কতটুকু সাইজ? কেবলটা কেবলটা মোটামুটি ভালোই বড়। এটা হাওয়াটা ভাই অনেক। আচ্ছা, এটা এইভাবে ইউজ করেও হাওয়া এক জায়গায় ইউজ করতে পারবো, বা আপনার যেদিকে মন চাই এদিকে ছড়াইবো না হাওয়াটা। ওকে, কেবলটা আমরা একটু দেখি, কেবলটা কতটুকু বড়। এই যে কেবল আছে অনেক বড় ভাই। কেবলটা মোটামুটি বড়, কেবলটা মোটামুটি অনেক বড়। বেডরুমে বসেও ইউজ করতে পারবে, যে কোনো জায়গায় বা যে কোনো ইউজ করতে পারবে। প্রাইস কি রকম? একটু এটার প্রাইসটা ভাই আপনার 850 টাকা ভাই। 850 টাকা না? এটা এমনি আপনার অন্য কোনো শপে বা কিনতে গেলে আরো বেশি দাম রাখবে। আচ্ছা, আমরা 850 ডিসকাউন্ট করা যাবে না? আচ্ছা, ডিসকাউন্ট ইনশাআল্লাহ ভিডিও দেখে কেউ অর্ডার করলে ডিসকাউন্ট হবে। এবং কুরিয়ার সার্ভিসের ফ্যাসিলিটি আছে। কুরিয়ার সার্ভিস ঢাকার বাইরে প্রোডাক্ট পেয়ে তারপর পেমেন্ট করতে হবে। ক্যাশ অন ডেলিভারি ভাই। ওকে, ক্যাশ অন ডেলিভারি। ওকে, তো নেক্সট আমরা চলে যাই। আরেকটা আছে আপনার, এটা ক্যামেরি। এটা বড় সাইজ। এটা বড় সাইজ ক্যামেরি। আচ্ছা, একটু আমরা মডেলটা দেখাই। এটার মডেলটা হলো আপনার এই যে 3000 ওয়াট। এটা 500 কেমে। এখানে মডেলটা হলো 5813 কেমি। এটা 2 in 1 বলতে এনে কি বোঝানো হয়েছে? এটা 2 in 1 বলতে এটা আপনার 3 ধরনের হাওয়া দিতে পারবে। মানে 2 ধরনের? একটার ভিতরে দুইটা কাজ? না, তিনটার ভিতরে 2 in 1। 2 in 1 কিন্তু তিনটা কাজ করে। এটা লেখা আছে 2 in 1, মানে একের ভিতরে দুই। একের ভিতরে দুই, এটা তিনটাও হয়। একটা আপনার আছে নরমাল, গরমের ভিতরে দুইটা আছে। একদম ফুল পাওয়ার দিয়ে যেটা, এটা একদম গরম বাতাস দিবে। আরেকটা আছে আপনার মিডিয়াম গরম, আরেকটা আছে আপনার একদম নরমাল যেটা, এটা ধরে না। 2 in 1 যেটা গরম হাওয়া দেয় এটা। আচ্ছা, এই যে কোয়ালিটি দেখেন। আমরা একটু বড় সাইজ এটা। এই যে কেবল বড় আছে, এখানে বাড়ানো কমানো সিস্টেম আছে। পাওয়ার বাড়ানো। আচ্ছা, এগুলো রিভিউ আছে ভিউয়ার্স, আপনারা ইউটিউবে দেখবেন কিভাবে ইউজ করতে হয়। ইউজার ভিডিও আছে, সবই আছে আপনার। এটা কিভাবে ইউজ করতে হয় বা আপনার কি এটা কি এই যে এটারও মাথা আছে। আপনারা যেভাবে প্রতিটা, এটা ভাই চুলের, ভাই এটা আরেকটা আছে, এটা আপনি চুলের ভিতরে দিয়ে শুকাইতে পারবে। আচ্ছা, চুলের ভিতরে যাদের চুল ঘন, চুলের গোড়ায় দিয়ে শুকাইতে পারবে। আচ্ছা, ওকে। এটা প্রাইস কেমন? এটার প্রাইসটা ভাই আপনার 1150 টাকা। 1150 টাকা। ওকে, ডিসকাউন্ট হবে? ডিসকাউন্ট দেওয়া যাবে, সমস্যা নেই ভাই, আলহামদুলিল্লাহ। নেক্সট চলে যাই। নেক্সট কোনটা দেখাবেন? নেক্সট হলো আপনার এই ব্র্যান্ডের মোজার। এটা অনেক চাইনিজ না? এটা সবই ভাই চাইনিজ। মডেল কিন্তু এখানে আছে ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন।
জাস্ট স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, মডেল নাম্বারটাও দিয়ে দিবেন, তাহলে দিতে সুবিধা হবে। মডেল নাম্বারটা বললে আচ্ছা, এটা আমরা পরে করি, আমরা একটু আগে দর্শকদের দেখাই। এই মোজারটা আপনার ভালো, এটা আপনার চাইনিজ মোজার যেটা। ওকে, এটার মডেলটা হলো ভাই আপনার এই যে 5917। ওকে, 5917 মোজার, এটা চায়না প্রোডাক্ট। কত ওয়াট বলা হয়েছে? এটা ওয়াট আপনার 4000 ওয়াট, 500 ডিগ্রি 500 ডিগ্রি গরম, হ্যাঁ 590। ওকে, এটা 2টা ডিগ্রিতে আপনি শুকাতে পারবে। 500 ডিগ্রি যেটা, এটা হলো আপনার নরমালি। আচ্ছা, এটা কালারটা আপনার আনকমন কালার। ওকে, এটা কালারটা একটু মানে ডিফারেন্স কালার, আনকমন একটা আর কালার, দেখতেও খুব সুন্দর, ইউনিক কালার। এটার সাথে দুইটা অরেঞ্জ কালার এবং অরেঞ্জ কালার, কফি কালারের কম্বিনেশন। এটা দুইটা কালার, এটা আপনার 3 in 1। এটা 3 in 1, এটাও। আচ্ছা আচ্ছা, ওকে। প্রাইস কেমন এটা? এটাও ভাই 1150 টাকা। 1150 টাকা। হ্যাঁ, আরো মডেলের হেয়ার ড্রাই মেশিন আছে আমাদের এখানে, কম জায়গা তো, এর জন্য জায়গা নিতেছে না, এর জন্য দেখাইতে পারতেছি না। আচ্ছা, আরো মডেল আছে, আরো মডেল থাকলে দাও, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এরপর নেক্সট কি দেখাবো? হেয়ার ড্রায়ার নেক্সট আরো আছে? না না, হেয়ার ড্রাই আরো আছে ভিতরে, এটা জায়গা নিতেছে না। হেয়ার ড্রায়ার আপনার যদি নিজস্ব পছন্দ থাকে, আপনারা ছবি পাঠালে নক করলে আমরা দিতে পারবো। ওকে, এখন আমরা চলে যাব স্টেট মেশিনে। জি, ওকে, স্টেট মেশিনে আপনার কেজি মডেলটা দেখাই। হ্যাঁ, এটার মডেলটা হলো আপনার কেজি সিস্টেম। এটা মডেলটা হলো আপনার এই যে 360। 360 নো, এটা তো না। না, এটা না, সরি। মডেল নাম্বার আছে। এই যে ভাই, সরি, এই যে মডেল নাম্বার হলো এটা, এই যে 908। আচ্ছা আচ্ছা, 908। ওকে, এটা হলো আপনার কেসি সিস্টেম বলে, এটা কেচি সিস্টেম না? জি, এটা আপনার অনেক ভালো, এটা পার্লার ইউজ করতে পারবে, বা আপনার নিজেরা বাসায় ইউজ করতে বলা পারবে। হয়েছিল জানো এটা? হ্যাঁ ভাই, কোন ব্র্যান্ড? এটা হলো আপনার বিগো না? এটা খুব পপুলার, খুব পপুলার। এই যে দেখেন, এটা কেচি সিস্টেম, এটা নিজেরাও ইউজ করতে পারবে। কেচি মডেলের, এটা নিজে নিজে সিঙ্গেল টানতে পারবে, আচ্ছা, কারণ এটার কোনো আপনার নেই, এনো চাপ দেওয়ার কোনো নেই, আর একদম স্টেট মেশিন যেটা। হ্যাঁ, আর এটা হলো আপনার অ্যালুমিনিয়াম। আচ্ছা আচ্ছা, অ্যালুমিনিয়াম। জি, এটা আপনার না, এটা লোহা না। লোহা যেটা, এটা আপনার আস্তে আস্তে কালার উঠে যাবে, যেটা অ্যালুমিনিয়াম, এটা কালার উঠবে না। কালার উঠবে না, এটা যে সেম কালার, এই কালার থাকবে যত হিট হোক। ওকে, এটা হিট আছে ভাই আপনার মোটামুটি অনেক। এটা কমানো বাড়ানো? হ্যাঁ, এটা হিট আছে 220 পর্যন্ত। 220। আচ্ছা আচ্ছা, 180 থেকে 160 থেকে 220। আর এটা অটো, এটা অটো। হ্যাঁ, এটা অটো কাজ করবে। এটা চালু করলে এটা অটোমেটিক্যালি আপনার চুলে পাওয়ার দিবে, যতটুকু যে জায়গায় চুলে পাওয়ার লাগে ততটুকুই দিবে। আচ্ছা আচ্ছা, মানে অটো কাজ করবে। অটো কাজ করবে। ওকে, প্রাইস কেমন এটা? এটার প্রাইসটা ভাই আপনার 1200 টাকা। 1200 টাকা। ওকে, ডিসকাউন্ট আছে? সমস্যা হ্যাঁ, নেই, ডিসকাউন্ট দেওয়া যাবে, সমস্যা নেই। নেক্সট চলে যাই কেমি ব্র্যান্ড। নেক্সট হলো আপনার কেমি ব্র্যান্ড। এটা মডেল সম্ভবত এটা 459। জি, 459 এটার মডেলটা আপনার। ওকে, এই যে এটা হলো আপনার কেমি, এটার পাওয়ার বেশি। এটাও ডিজিটাল ভাই। ডিজিটাল মানে অটো কাজ করবে। অটো চালু করলে পরে আপনার অটো কাজ করবে, মানে চুল পুড়বে না নাকি? না না, এটা চুল পড়ার কোনো ভয় নাই। এটা চালু করে খালি আপনার পাওয়ার, এটা অটোমেটিক্যালি পাওয়ার উঠবে ভিতরে। আর দেখেন, এগুলো কমানো বাড়ানোর সিস্টেমও আছে। কমানো বাড়ানোর সিস্টেম আছে, যদি কেউ কমাইতে পারে যে চাই, এটাও করতে পারবে। আর এটা তো আপনার অটোতে কাজ করবে। জি, এটা আপনার অটো যতটুকু যে জায়গায় হিট লাগে ততটুকুই দিবে। ওকে, প্রাইস কেমন এটা? এটার প্রাইস ভাই আপনার 1100 টাকা। 1100 টাকা। ওকে, বিভিন্ন ব্র্যান্ডের আছে ভিউয়ার্স। আমরা এরপর নেক্সট আরেকটা দেখবো, কেমি ব্র্যান্ডের। কেমি ব্র্যান্ডটা দেখি 2113। এটা মডেল, এটা মডেল নাম্বার। এটা দেখেন, এটা কালারটা একদম অস্থির কালার। এটা আপনার 200 পাওয়ার, এটা একটু নরমাল পাওয়ার 200 না? জি জি, এটা 200 পাওয়ার। কত থেকে শুরু? হ্যাঁ, এটা শুরু হলো আপনার 140 থেকে। 140 থেকে 200 না? এটা আপনার নরমাল, যাদের চুল স্ট্রেট করা থাকে, এটা নতুন, তারা কম হিট দিয়ে ইউজ করবে। ওকে, তো এটার প্রাইস কেমন? এটার প্রাইস হলো আপনার 950 টাকা। 950 টাকা। এরপর হলো আপনার নেক্সট হলো চিরুনি সিস্টেম। এটার কিন্তু ব্যবহার করার নিয়মও একটু ডিফারেন্স আর কি, আমরা দেখিয়ে দেব, সমস্যা নেই। এটা মডেল আছে কোনো? না, এটা মডেল না, এটা লেখাই চিরুনি সিস্টেম। আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, এটা চিরুনি সিস্টেম। ওকে, এটা হ্যাঁ আমি দেখাই, সমস্যা নেই। এটা আপনার স্টেট মেশিনটা অনেক ভালো, বা আপনার এটা অনেক চলতেছে। যারা নাকি আপনার পারতেছে না ওইসব মেশিন দিয়ে, তারা এটা খালি চিরুনির মতন আপনার আশ্রাইবে। আপনারা ইনস্ট্যান্ট যদি কোথাও যান, এটা দ্রুত আর কি ইউজ করবেন। হ্যাঁ, এটা আপনার এই যে এটা পাওয়ার বাড়ান্তি কমান্তি আছে, বাস খালি চিরুনি বাবা যেভাবে মাথা আশ্রায়
ওইভাবে একটু সময় নিয়ে আশ্রয় দেব, যে আপনার খালি টানলে হবে না। তো এইভাবে না, এটা কিন্তু উল্টা ভাবে ইউজ করতে হবে। না আমি বলতেছি যে এইভাবে ধইরা আপনার এইভাবে উল্টা ভাবে ধইরা বাস চুলটার আশ্রয় দেব। আচ্ছা আচ্ছা। আর এটা একটু সময় নিয়ে আশ্রয় দেব, বা নগদে আশ্রয়লে আপনার যেরকম ডিসি মাথার ভিতরে টান মারছি তাহলে হইব না, একটু সময় নিয়ে ধরে আশ্রয় দেব, তাহলে আরো দ্রুত উল্টা স্টাইলে ইউজ করতে হবে, এইভাবে ইউজ করতে হবে। এইভাবে মানে হিটটা কিন্তু এখানে আসে, তাহলে এটা কিন্তু এইভাবে না, না এইভাবে আশ্রয় লইব না। হ্যাঁ হ্যাঁ, এইভাবে আশ্রয় লইব না, এইভাবে আশ্রয় লইলে আপনার মাথায় লাগবে না, স্কিন হিট মানে না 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 স্কিন হিট লাগবে না। এই ভাই মাথা এই দেওয়া আছে, এগুলোর কারণে স্কিনে হিট লাগে না। এটার সিস্টেম হলো এইভাবে আপনার, হ্যাঁ উল্টা ভাবে। ওকে, তো ঠিক আছে, এটা প্রাইস কেমন? এটার প্রাইসটা ভাই আপনার 700 টাকা। 700 টাকা না? জি। ওকে, ওনলি 700 টাকা। নেক্সট চলে যাই। নেক্সট আরো আছে দামি, এগুলো আরো দামি, এগুলো পার্লারের জন্য। আচ্ছা আচ্ছা, এটা আরো প্রফেশনাল, এগুলো অনেক প্রফেশনাল। আর এগুলো আপনার আরেকটা কথা বলি, আপনার স্টেট মেশিন যদি কোনো সময় নষ্ট হয় বা হয়, এটা আপনারা নিজেরাই পারবেন। যদি কোনো এলাকার টিভি ফ্রিজ ঠিক করে, তাদের কাছে নিয়ে দিলে তারা এটা ঠিক করে দিতে পারবে। আর এগুলো আপনার আমি জানি 10-15 বছরে নষ্ট হয় না, কিছু হয় না। আচ্ছা, আমরা একটু মডেলটা দেখি। এটা বিগর, এটা অরিজিনাল একদম পার্লারের বিগর। জি, মডেল এখানে আছে? হ্যাঁ মডেল আছে। মডেল নাম্বার হলো এটা আপনার, এই যে মডেল নাম্বার। এটা মডেল না, মডেল থাকার কথা। আচ্ছা ভিউয়ার্স, আপনারা এর নাম হলো B3 বিএনজি জাস্ট স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। বিএনজি এর B3 বললেই চলবে। মডেল হয়তো আছে কোথাও, খুঁজে পাওয়া যাচ্ছে না। মডেল এটা আপনার মডেল দেয় না, এটা লেখাই থাকে B3। আচ্ছা আচ্ছা, এটা এই B3 লেখাই থাকে, এটা মডেল নাম্বার। এটাই হবে B3। এটা আপনার এই যে দেখেন, এটার হিট আছে ভাই অনেক। এটার হিট হলো আপনার 200, 300, 480। 480, এটা পার্লারের জন্য তো 480। এটা অনেক দ্রুত এটা আপনার স্টেট হয়। ওকে, একদম দ্রুত, যাদের চুল যত মোটা হোক একদম দ্রুত স্টেট হয়। ওকে, এটা প্রাইস কেমন? এটার প্রাইসটা ভাই আপনার 1850 টাকা। 1850 টাকা। ওকে, নেক্সট আমরা নেক্সট আরেকটা আছে আপনার কেমি ব্র্যান্ডের। এটার মডেল নাম্বার হলো আপনার 1209। 1209। হ্যাঁ, ওকে। এইটার আপনার মডেলটা একদম এদের র্যাপিং করা থাকে। এটা কিন্তু একটু কফি টাইপের কালার। এটা পাওয়ার বাই সাইড দিয়ে, এটা ডিজিটাল। হ্যাঁ, এগুলো সবই ডিজিটাল। মানে এটা অটো কাজ করবে নাকি? জি জি, এটা অটো কাজ করবে। এটা খালি আপনি চালু করে পাওয়ার বাটনে চাপ দিলে হবে, না দিলে হবে, অটোমেটিক্যালি এটা পাওয়ার উঠবে। আর এগুলো সব ইনটেক থাকে আপনার, এগুলো যেগুলো অরিজিনাল এগুলো ইনটেক থাকে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। ঠিক আছে, প্রাইস কেমন এটার? এটার প্রাইসটা ভাই আপনার 1900 টাকা। 1900 টাকা? এটার প্রাইসটা একটু বেশি। এটার প্রাইসটা বেশি, এটা আপনার অনেক ভালো কোয়ালিটি ভালো। আচ্ছা আচ্ছা, ওকে। এটার বোল্ট আপনার অনেক বেশি, 360 পাওয়ারে। আচ্ছা আচ্ছা, এটা যে কোনো কিন্তু পার্লারে ইউজ করতে পারবে, ভালো দামি গুলো। ওকে, এরপর আরেকটা আছে বিএনজি। এটা পার্লার, এটা পপুলার, এটা পার্লারের। এটাও কি? এটার মডেল হলো আপনার 1238। 1238, জি। ওকে ওকে, আরেকটা আছে কার্ল করা যায়, কার্ল করার সিস্টেমটা আছে? কার্ল করার সিস্টেম না, যেরকম ভাই আমরা কার্ল করা টানি না, কারণ কার্ল করাটার ভিতরে একটু প্রবলেম থাকে। আচ্ছা আচ্ছা, কি দুইটার যে তিনটা থাকে তো, তিনটাতে যে কোনো দুইটা চলে, আরেকটা একটু এটা কার্ল করা যায়, সমস্যা নেই। এগুলো কার্ল করা যাবে নাকি? ঘুরিয়ে নাকি? এটা আপনি এই যে যেসমখানে কি চুল স্ট্রেট করবে, একটু এইবার খালি মুছুর দিলে হবে, কার্ল হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, এটা একদম 100% অরিজিনাল, এগুলা বিগো। ওকে, এটার প্রাইস কেমন? এটার প্রাইসটা ভাই আপনার, এটার প্রাইসটা মোটামুটি কমই, এটা আপনার 1400 টাকা। 1400 টাকা, জি। ওকে, তো এই তো মোটামুটি কালেকশন, জি আজকের কালেকশন। এবং আরো ভিতরে কালেকশন আছে, সবগুলা তো আমরা ডিসপ্লে করতে পারতেছি না। আর যদি কেউ অন্য কোনো প্রোডাক্ট অন্য কোনো জায়গাতে পছন্দ হয়ে থাকে, তাহলে আমাদের স্ক্রিনশট দিয়া এই ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, আমরা ইনশাআল্লাহ ওই মডেলও দিতে পারবো। ওকে, ঠিক আছে, ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।